নমস্কার, আমি মৌসুমি আর মৌসুমির ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দের জানাই প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা, আর আমার সমবয়সী যারা তাদের অনেক ভালোবাসা। তো এবার চলুন আমরা গোপগড়ের পার্কের ভিতরে ঢুকি। আগের দিন তো দুটো রাস্তা দেখিয়েছি, মানে গোপগড়ে ঢুকতে দুটো রাস্তা, দুদিক দিয়ে প্রবেশ করা যায় এই আর কি। তো এবার চলুন আমরা ভিতরে প্রবেশ করে দেখি যে গোপগড় পার্কের ভিতরে কী কী আছে। তো ফার্স্টে হচ্ছে আমরা এখানে দেখি এখানে কি লেখা আছে, আগে একটু পড়ে নেই। তো দেখুন এখানে উনুন করা আছে, চারিদিকে প্রচুর গাছপালা রয়েছে। তো এখানে লেখা আছে ক্ষয়িষ্ণু ঊষর ভূমিরূপ গোপগড় কংসাবতী নদীর তীরবর্তী এই গোপগড় ল্যাটেরাইট সম্বন্ধিত চ্যাপ্টা মস্তক বিশিষ্ট উচ্চভূমি। এই উচ্চভূমির প্রান্তদেশে খুব খাড়া এবং ছোট ছোট রিলগালি দ্বারা ব্যবচ্ছিন্ন প্রাচীন পল্লী দ্বারা গঠিত এই উচ্চভূমির ক্ষয় প্রতিরোধ করে। কংসাবতী নদীর প্লাবন ভূমি থেকে প্রায় 25 মিটার উচ্চতায় অবস্থান করেছে। গোপগড় টপ হাইট হচ্ছে 64.30 মিটার আর রয়েছে 211 ফিট উঁচুতে এটা অবস্থান করছে। তো দেখুন তো এখন আমরা 211 ফিটের উপরে দাঁড়িয়ে রয়েছি। দেখতেই পাচ্ছেন চারিদিকটা কত উঁচু একটা পাহাড়, আর পাহাড়ের গায়ে এই গাছগুলো রয়েছে, আর মাঝে মাঝে উনুন করা রয়েছে পিকনিক করার জন্য। জায়গাটা দারুণ, খুবই সুন্দর একটা জায়গা। নিচেটা আপনারা দেখতে পাচ্ছেন, নিচে তো আমরা যাব। এই যে বিভিন্ন রকমের গাছ এখানে রয়েছে, তো আমি সব গাছের নাম জানি না, আগের ভিডিওতেও বলেছি। আপনারা যদি চেনেন তাহলে অবশ্যই বলবেন এই গাছগুলোর নাম। তো এখানে একটু সিঁড়িও করা আছে নামার জন্য। আর এই যে উনুন দেখতে পাচ্ছেন, জায়গায় জায়গায় উনুন করা রয়েছে পিকনিক করার জন্য। উনুনগুলো খুব বড় বড়ই রয়েছে। এবার আপনাদের নিচেটা এখান থেকে দেখাচ্ছি, দেখুন কতটা নিচুতে, মানে উপর আমরা কতটা উঁচুতে আছি যে নিচুটা দেখাই যাচ্ছে না, এতটা উঁচুতে আমরা রয়েছি। কি সুন্দর না, বাবা কত নিচু। যাস না এখানে জায়গায় জায়গায় এই যে নিচে দেখতে পাচ্ছেন ছোট ছোট সেট মতো করা রয়েছে পিকনিক করার জন্য। ওই যে নিচে সিঁড়িও করা রয়েছে উপর থেকে, কত নিচুতে না, নিজের জিনিসগুলো এতটাই ছোট লাগছে। গাছে ভরা পাহাড়ের উপরে, তো দেখা যাচ্ছে না। তো নিচে আমরা নিচে গিয়ে আপনাদের নিচেটা থেকে উপরটা দেখতে সুন্দর, অত নিচে হবে না রাস্তা তো। It's plain to see. Spend a day looking blank out the window, all looks great in my tank. I'm stuck in limbo, nothing works in my head. I'm moving so slow, shadows lurk all around. আর নিচেটাও খুব সুন্দর, দারুণ একটা জায়গা। আপনারা না আসলে মানে বুঝতেই পারবেন না যে সত্যি এত সুন্দর জায়গা। আমার তো দারুণ লেগেছে। এই যে এখানে অনেকগুলো মাসিরাও থাকে যারা হেল্প করার জন্য, ধরুন থালা বাসন ধুয়ে দিল বা জল এনে দিল, এইসব হেল্প করার জন্য থাকে। তো আমার হাজব্যান্ডকে বলছিল যে আপনারা যদি পিকনিক করতে আসেন তাহলে আমাদের বলবেন, আমরা হেল্প করবো। তো উনি বললো ঠিক আছে। তো আপনাদের যদি মনে হয় আপনারা পিকনিক করতে গোপগড়ে আসবেন, গোপগড় গার্ডেনে, তো চলে আসতে পারেন। তো এখানে দারুণ দারুণ পিকনিক করার জন্য দারুণ জায়গা। তো
আমরা তো তিনজন আর কি পিকনিক করব। ফ্যামিলির সবাই যখন আসবে তখন আমরা অবশ্যই আসবো এখানে পিকনিক করতে। জায়গায় জায়গায় উনুনও বানানো রয়েছে, কোনো অসুবিধাই নেই। আর কাঠ তো রয়েছে। এই তখন উঁচু জায়গাটা দেখতে পারবো, নিচে থেকে উঁচুটা দেখতে কত সুন্দর লাগছে, যে আমরা কতটা উঁচুতে ছিলাম, তাই না? তো আমরা চলে এসেছি পার্কের ভিতরে। এখন এখানে পার্ক ভিতরেই। তো চলুন দেখি এখানে কি কি আছে। এই যে একটা বড় ঘড়ি, ফার্স্টই হচ্ছে একটা ঘড়ি দাঁড় করানো রয়েছে, বড় একটা ঘড়ি রয়েছে এখানে। এখন বাজে 4:10 ঘড়িতে। এই যে সূর্য মামাকেও দেখা যাচ্ছে গাছের ফাঁক দিয়ে, কত সুন্দর লাগছে না? আর সাইড দিয়ে কামনি ফুলের গাছগুলোকে ছেটে দিয়েছে, দারুণ লাগছে। কিন্তু এখানে এখনো গাঁদা গাছে একটা দুটো করে ফুল ফুটছে, কেবল কুড়ি এসেছে। ফুল হয়ে গেলে দারুণ লাগে। তো এখানে একটা পুরনো বাড়ি দেখতে পাচ্ছেন। তো এটি একটি হেরিটেজ বিল্ডিং, বিরাট রাজার। কথিত আছে মহাভারতে শ্রী বিরাট রাজা স্মৃতি বিচারিত স্থান এটা। এখানে লোকের মুখে শোনা যায় যে বিরাট রাজা নাকি এখানে থাকতেন, এই আর কি। তো ওনার সেই এই বাড়ি। Spend a day looking blank out the window, all looks great in my tank. I'm stuck in limbo, nothing works in my head. এর পেছনেই ওই নিচ দিয়ে সড়ক, রাজ্য সরকারের পথ চলে যাচ্ছে। ওই রাস্তা দিয়ে, হ্যাঁ, ওই রাস্তাটা দিয়ে মেদিনীপুর ঝাড়গ্রাম যে রাস্তা আছে, সেই রাস্তাটা এই নিচ দিয়ে যাচ্ছে। এটা স্টেট হাইওয়ে, এরই সঙ্গে লাগোয়া এই স্মৃতি বিজড়িত জায়গা। আমরা এসছি, এটা সমতল ভূমি থেকে প্রায় 211 ফুট উঁচুতে। তো নিশু বাবাকে বিরক্ত করছে, পার্কে যাবে। তো চলুন আমরা পার্কে ঢুকি এবার। নিশু একটুখানি খেলাধুলা করুক পার্কে।
এখানে অনেক সুন্দর ফুল গাছ, প্রচুর গোলাপ ফুলও ফুটে আছে। চলুন আপনাদের দেখাবো। খুব সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটে আছে এখানে। আগে নিশ্চয়ই একটু পার্কে ঝুলে নিক, দোলনা খেয়ে নিক, তারপরে আমরা যাচ্ছি গোলাপ ফুল দেখাতে যাব। দেখবেন দারুণ সুন্দর। তো এই যে দেখুন কত সুন্দর গোলাপ ফুল ফুটেছে, দারুণ দারুণ লাগছে। ভিডিওতে কতটা সুন্দর লাগছে তার থেকে 3-4 গুণ বেশি সুন্দর লাগছে সামনে থেকে দেখে। তা আপনারা অবশ্যই আসবেন এই বাগানে, এই গোপগড় পার্কে। অবশ্যই খুব সুন্দর একটা জায়গা, আর খুব সুন্দর গোলাপ ফুলগুলো ফুটে রয়েছে। এদিকে আমার নিশু আবার দোল খাচ্ছে, কারণ ওই দোলনাটা ছোট ছিল, প্রবলেম হচ্ছিল, সেই জন্য এই দোলনাটা এসছে আমার সোনাটা। তো এই যে দাদাটা দেখুন কামিনী গাছগুলো ছেটে দিচ্ছে, কারণ 25শে ডিসেম্বর না, আর বেশি দেরি নেই, আর 1-2 দিন মাত্র আছে, সেই জন্য পরিষ্কার করতে হবে। তো দারুণ লাগছে। দাদাকে জিজ্ঞেস করলাম কীভাবে গোলাপ গাছের ফুল এত বড় বড় হয়, কি সার দিলে। না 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 বড়দের জন্য না, এটা I'm distracted and I don't know what to do. চলো চলো বসো আসো, চলে যাও বাবা, চলো বাবা, চলো। আরে তুমি ভিডিও করো, Nothing's fine here without you. Sun won't shine till you come through. Till you come back, I'm missing you. Can't help myself, I'm missing you. I can't stand this life alone. Don't make sense now that you're gone. Till you come back, I'm missing you. Can't help myself, I'm missing you. It's so hard to breathe when you're not here with me. And tough is still to live, I don't know how to be. In my lonely mind, I play the same movie. Everything's a mess, it's plain to see. It's so hard to breathe when you're not here with me. And tough is still to live, I don't know how to be. In my lonely mind, I play the same movie. Everything's a mess, it's plain to see. Before this, used to think I knew where to go. Now I see that there is so much I don't know. I lost count at my sense of direction. I am fighting against my own emotion. Can't focus, I'm distracted, and I don't know what to do. Each time I try to get past it, in the end I think of you. Nothing's fine here without you. The sun won't shine till you come through. Till you come back, I'm missing you. Can't help myself, I'm missing you. I can't stand this life alone. Don't make sense now that you're gone. Till you come back, I'm missing you. Can't help myself, I'm missing you. You just take up all the. তো এখানে বিভিন্ন রকমের ফুল গাছ রয়েছে, খালি গোলাপ ফুল না। আমি সবগুলোর নাম জানি না, আপনারা যদি জানেন তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এই যেখানে দেখছেন এটা একটা অ্যাকোরিয়াম, তো এটা একদম ভেঙে চুরে গেছে, এর অবস্থা খুবই খারাপ। তো হয়তো ভেতরে মাছ নেই, চলুন দেখি আছে কিনা এর মধ্যে মাছ। তো মনে হচ্ছে ছোট্ট ছোট্ট কালারিং মাছ কেবল ছেড়েছে, এই দেখুন ছোট্ট ছোট্ট আছে, হয়তো বোঝা যাচ্ছে না। রয়েছে এর মধ্যে, আর এখনও বেশি ফুলগুলোও ফোটেনি, ফুলগুলো আগে ফুটুক তখন আরও সুন্দর লাগবে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে থাকবেন। তো আজকের মতো টাটা।